হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। বানেরসাদ এলাকার একটা বিখ্যাত জায়গা, এটা খুব সুন্দর সিনারি তৈরি করা আছে জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ঝাউ গাছ কত সুন্দরভাবে সারি সারিভাবে সাজানো আছে এবং চারি সাইডে পাহাড়, সুন্দর দৃশ্য একটা। ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ফুটবল গ্রাউন্ড। সৌদির ছেলেপেলেরা খেলা করে এবং ম্যাচ হয় মাঝে মধ্যে। আর অনেক দূরে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে পার্ক, সুন্দরভাবে সাজানো আছে রোডের সাইডে সাইডে পার্কগুলো। এটা একটা পার্ক, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো এবং গোছানো। এই যে মুদির, এরা হলো আমাদের মুদির, সৌদি। এরা এই জায়গাটা নতুন করে মেরামত করা হবে তাই দেখছে এরা। এটা হলো একটা মেন রোডের উপরে সারি সারি গাছ লাগানো এবং পার্কের দৃশ্য। পার্কগুলো বেশ সুন্দরভাবে সাজানো আছে সৌদি আরবের। মেন রোডের উপরে একটা ভাস্কর্য দেখতেই পাচ্ছেন। ফুলগুলো খুব সুন্দর এবং সুগন্ধযুক্ত ফুলগুলি, সারি সারি ফুলগুলো খুব সুন্দর এবং দেখতেও খুব ভালো লাগে। এই যে আপনাদের সামনে ফুল গাছের সঙ্গে দাঁড়িয়ে এটা হলাম আমি। টু আল-বাহা মেন রোড। এই রোডটির দৈর্ঘ্য প্রায় 1000-2000 কিলোমিটারও বেশি। এখন ডিউটি অবস্থায় আছি, এই গাড়িটা আমি চালাই, এই গাড়িতেই আমার ডিউটি। দেখতে পাচ্ছেন এটা হলো একটা ট্রলি গাড়ি, দেখুন আপনারা।
আবার চলে আসলাম একটা নতুন পার্কে। এই পার্কটা সব থেকে বেশি সুন্দর এলাকার মধ্যে। এই পার্কটা আমাকে বেশি ভালো লাগে, আপনাদেরকেও ভালো লাগবে অবশ্যই। এই পার্কে কিছু নতুন গাছ দেখতে পারবেন, যেমন দেখুন তালের গাছ, সারি সারি তালের গাছ আছে নতুন পার্কটাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি।